সৈয়দ শামসুল হকের কবিতা আমার পরিচয়। আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। ১৩০০ নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে। এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। আমি তো এসেছি সার্বভৌম বারভূইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমির আর হাজি শরিয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নিবীণার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে। এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি যেমন, শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজিয়েছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি। এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় কথা বলি, চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর বলি। ট্রাইব্যুনালে প্রায় অনেকগুলো মুক্তিযোদ্ধাকে মেরে ফেলা হয়। তাদের মধ্যে একজন মুক্তিযোদ্ধা ছিলেন লালু। রাজশাহী জোনে তিনি মুক্তিযুদ্ধ করেছিলেন, তাকেও ট্রাইব্যুনালে ফাঁসিতে ঝুলানো হয়। এই লালুকে নিয়ে তখন আসলে প্রচারগুলো সব নিষিদ্ধ ছিল দেখে ছদ্মনামে এই লালুর বিষয়টি নিয়ে সৈয়দ শামসুল হক লিখেছেন আকবর হোসেনের গান।
লালুর ছদ্মনাম আকবর হোসেন। তার কবর ছিল বাংলাদেশের নর্থ বেঙ্গলের একটি জায়গাতে। তো কবি বাসনা হয়েছে কবির যে তিনি লালুর কবরটি, আকবর হোসেনের কবরটি দেখতে যাবেন। কিন্তু পথমধ্যে যেই ঘটনাগুলি ঘটেছে সেই ঘটনারই বর্ণনা হচ্ছে আকবর হোসেনের জন্য গান। জলেশ্বরীর উত্তরে সেই 19 কিলোমিটার, ভোগডাঙ্গায় গিয়েছিলাম সঙ্গে হাওয়াই গিটার। ভেবেছিলাম সেখান থেকেই যাব বান্দার বাড়ি, আকবরের সঙ্গে যদি দেখা করতে পারি। 71-এর মুক্তিযোদ্ধা, 78-এই তার, ট্রাইব্যুনালে বিচার হলো রাষ্ট্রদ্রোহী তার। দণ্ড পেল ফাঁসির দড়ি, ঝুলল ফাঁসির কাঠে, বৃষ্টি এসে ভেজায় কবর, গ্রীষ্মে কবর ফাটে। এখন এটি চৈত্র মাস, শিমুল গাছে ফুল, এখন গাছে ধরেছে খুব দাঁত টকানো কুল। কুলের টকে দাঁত শের শের আকবর কব্বরে, ইচ্ছে ছিল আমরা গিয়ে গাইব সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল, নড়ছে কেন তবু তোমার হাতের আঙুলগুলো। গান গাইবার বায়না পেয়ে ভোগডাঙ্গায় গিয়ে, বঙ্গড্রামে ঢুমটাকাটক গিটার বাজিয়ে, মহাবিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠানে রাতটাকে খুব নাচিয়ে দিলাম মাইজ ভান্ডারি গানে। ভোরের বেলা যেই ধরেছি ধূসর ধূলিপথ, হঠাৎ মাটি পুড়েই যেন স্থানীয় সাংসদ। পথ আটকে বলেন, আরে কোথায় চলেছেন? ওই দিকে তো মান্দার বাড়ি, আকবর হোসেন। কবেই মরে গেছে লোকটা, হাড্ডিতে ঘাস তার, চলুন আমার বাড়ি, এটা সময় নাস্তার। চলুক রুটি লাউ হালুয়া আকবর কব্বরে, ইচ্ছে ছিল শোনাবো গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল, বইছে কেন তবু তোমার দীর্ঘ শ্বাসগুলো। কিষান দেখে দগ্ধ মাঠ, মাঝির নৌকো ভাঙা, নদীর নাম ব্রহ্মপুত্র, ধুধু বালির ডাঙা। বাছুর ডাকে শীর্ণ স্বরে, গাভীর মাঠ শূন্য, এক দোকানেই আড্ডা মারে পাপ এবং পুণ্য। যে মাটিতেই কোদাল পারি মাথার খুলি ওঠে, যে সড়কেই চলতে যাই রক্ত ধারা ছোটে। পোশাক খসে পড়ে দেহের, পাখির পালক ছিন্ন, কপাল জুড়ে দগদগে এক আগুন পোড়া চিহ্ন। মানুষগুলো মহিষ যেন বাথা নেনে পড়ছে, 72-এর সংবিধানের 4 স্তম্ভই পুড়ছে। পুড়িয়ে খাচ্ছে খেতের আলু আকবর কব্বরে, আমরা বাঁধি শোনাতে গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল, পড়ছে কেন তবু তোমার চোখের অশ্রুগুলো। ভোগডাঙ্গার মাননীয় সংসদের সদস্য এবং তার কর্মী এবং সঙ্গী সাথী তস্য আমাদের তো তুলে দিলেন জলেশ্বরীর পথে। কিছুটা পথ যাবার পর যখন কোনো মতে চোখ এড়িয়ে আমরা নেব মান্দাবাড়ির বাঁক, তক্ষুনি এক উঠল ঝড়, বজ্র দিল হাক, উড়ল ধুড়ি মাথার খুলি পায়ের নিচে হার, তীরের মতো রক্ত ছিটে বৃষ্টি ফোটার ধার। কোথায় উড়ে গেল গিটার বাঁশি বঙ্গরাম, প্রাণ বাঁচাতে জড়িয়ে ধরি টেলিগ্রাফের থাম। আছাড় মারে ঝড়ের হাওয়া আকবর কব্বরে, আর শোনানো হলো না গান তাকে সমস্বরে। ও আকবর, হে আকবর, মৃত্যু এসেছিল, উঠছে কেন তবু তোমার বুকের ঝড়গুলো। কিনুকওয়ালার গলি। দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর, পথের ধারে লোনাধরা দেয়ালিতে
মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাঁতা পড়া দাগ, মার্কিন থানের মার্কাখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্যের অভাব। বেতন 25 টাকা, সদাগরি আফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। 10:30 বেজে যায়। তারপর ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে। অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক, লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছে পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে, আমি ততই বচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘনঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসাও আঠে, কাঁঠালের ফুতি, মাছের কানকা, মরা বেড়ালের ছানা, ছাইপাশ আরো কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানাতেও মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ, গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়ে জন্তুর মতন মূর্ছায় অসার। দিন রাত মনে হয় কোন আত্মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছে। গলির মোড়েই থাকে কান্তবাবু, যত্নে পাঠ করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ। কন্ডেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে উঠে এ গলির বিভৎস বাতাসে। কখনো গভীর রাতে, ভোরবেলা অথবা অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এই কুলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতন। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাকবে, ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী। তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। আমাদের মাকে আমরা বলতাম তুমি, বাবাকে আপনি। আমাদের মা
গরিব প্রজার মতো দাঁড়াতো বাবার সামনে। কথা বলতে গিয়ে কখনোই কথা শেষ করে উঠতে পারত না। আমাদের মাকে বাবার সামনে এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলার কথা আমাদের কোনোদিনই মনে হয়নি। আমাদের মা আমাদের থেকে বড় ছিল, কিন্তু ছিল আমাদের সমান। আমাদের মা ছিল আমাদের শ্রেণীর, আমাদের বর্ণের, আমাদের গোত্রের। বাবা ছিলেন অনেকটা আল্লাহর মতো। তার জ্যোতি দেখলে আমরা সেজদা দিতাম। বাবা ছিলেন অনেকটা সিংহের মতো। তার গর্জনে আমরা কাঁপতে থাকতাম। বাবা ছিলেন অনেকটা আড়িয়ল বিলের প্রচন্ড চিলের মতো। তার ছায়া দেখলেই মুরগির বাচ্চার মতো আমরা মায়ের ডানার নিচে লুকিয়ে পড়তাম। ছায়া সরে গেলে আবার বের হয়ে আকাশ দেখতাম। আমাদের মা ছিল অশ্রুবিন্দু। দিন রাত টলমল করত। আমাদের মা ছিল বনফুলের পাপড়ি, সারাদিন ঝরে ঝরে পড়ত। আমাদের মা ছিল ধান ক্ষেত, সোনা হয়ে দিকে দিকে বিছিয়ে থাকত। আমাদের মা ছিল দুধ ভাত, তিন বেলা আমাদের পাতে ঘন হয়ে থাকত। আমাদের মা ছিল ছোট্ট পুকুর, আমরা তাতে দিন রাতে সাঁতার কাটতাম। আমাদের মার কোনো ব্যক্তিগত জীবন ছিল কিনা আমরা জানি না। আমাদের মাকে আমি কখনো বাবার বাহুতে দেখিনি। আমি জানি না মাকে জড়িয়ে ধরে বাবা কখনো চুমু খেয়েছেন কিনা। চুমু খেলে মার ঠোঁট অমন শুকনো থাকতো না। আমরা ছোট ছিলাম, কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি। আমাদের মা বড় ছিল, কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় আমি ভয় পেয়ে মাকে জড়িয়ে ধরতাম। সপ্তম শ্রেণীতে ওঠার পর ভয় পেয়ে মা একদিন আমাকে জড়িয়ে ধরে। আমাদের মা দিন দিন ছোট হতে থাকে। আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে। আমাদের মার বনফুলের পাপড়ি নয়, সারাদিন ঝরে ঝরে পড়ে না। আমাদের মার ধান ক্ষেত নয়, সোনা হয়ে বিছিয়ে থাকে না। আমাদের মার দুধ ভাত নয়, আমরা দুধ ভাত পছন্দ করি না। আমাদের মার ছোট্ট পুকুর নয়, পুকুরে সাঁতার কাটতে আমরা কবে ভুলে গেছি। কিন্তু আমাদের মা আজ অশ্রুবিন্দু। গ্রাম থেকে শহর পর্যন্ত আমাদের মা আজ টলমল করে। প্রিয়তম আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টনটন করছে, দিশেহারা আমার হৃদয়,
তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার। আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয় রক্তকেশী ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের সুখের আয়ু বড় জোরে 1 বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে তো তুল্যমান শব্দে আমার কাম্য নয় সে মৃত্যু। কিন্তু প্রিয়তম আমার, তুমি জেনো, জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখেরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিম সারস্ফুটা আলোয় আমি দেখব আমার বন্ধুদের, তোমাকে দেখব। আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন আমি তোমাকে লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায়? বিচার সবে মাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাসে যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলো উঠতে চায়, জানলা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতোই রমণী হোক জীবন, আমার বন্ধু, আমার প্রিয়তমার মতন। আমি জানি দুঃখের ডালে আজও উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নতজন হয়ে আমি চেয়ে আছি মাটির দিকেই, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তম, আমি তোমার দিকে তাকিয়ে। মাটির পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি মধুমাস, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রের অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন। নক্ষত্রের নিচে জল অগ্নিকুণ্ডের মতো আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে। আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসীন প্রিয়তম আমার। আমি তোমাকে ভালোবাসি। রাত এখন 9টা, ঘন্টা বেজে গেছে গুমটিতে। সেলের দরজা তালা বন্ধ হবে এক্ষুনি। বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতো একাগ্র বেঁচে থাকা। কি মধুর, কি আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আর আমি আশায় তুষ্ট নই, আর আমি শুনতে চাই না গান। আমার নিজের গান এবার আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপরে আলানো। দুঃসময় থেকে সুসময় মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমার আর আমাদের এই পৃথিবী একই সূচক্রে দাঁড়িয়ে। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথা আমি বলতে চাই, সে কথা আজও আমি বলিনি। কাল রাত্রে তোমাকে আমি স্বপ্ন দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি চেয়ে আছো আমার দিকে। উচ্চারিত ন্যায্য অধিকার, তোমার আর্দ্রষ্টা ধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশা ভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম। ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে। অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরকে আমি শুনতে পাইনি। আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা 10 বছরের বালক। আমি জেলে যাবার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী। আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো 10টা বছরে যা লিখেছি, সব তাদেরই জন্যে, তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে,
কেবল কেবল তাদের জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু, ধরো আমার জেলের 10টা বছর, শুধুমাত্র কথার কথা।